সব গাড়ি বিপ্লব দেখলেন 19-এর শেষে বা 18-এর একটু শেষ বা 20, আবার BS6 এর 22 রয়েছে। ঠিক শুধু আসার দরকার, সম্পর্ক একবার করে দেখো PM বাইক বাজারের সঙ্গে, তারপরে বুঝতে পারবে। V2 আছে আমাদের, R15, এটা V3 রয়েছে। সুজুকি বাগম্যান, ডিও রেজ, এটা মানে কি, জেডার রয়েছে, এনট্রক রয়েছে, লেজার প্লাস রয়েছে, হ্যাঁ গ্রেজিয়া রয়েছে, এরপরে ফ্যাসিনো। ফিরে এলাম পার্ট 2 তে। পার্ট 1 এ যে গাড়িগুলো তোমাদের দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আগেও তোমাদের বলেছি 4 হুইলারের ভিডিও আমি বানিয়েছিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। ওই টাইপসের যদি ভিডিও তোমরা দেখতে চাও জানাবে, তাহলে ওই টাইপসের ভিডিও আমি আগেও দিতে থাকবো। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করে দেবো। পার্ট 2 হতে চলেছে। এখানে প্রচুর গাড়ি রয়েছে, R15 থেকে শুরু করে প্রচুর রেন্টক, মানে প্রচুর এখানে স্কুটার কালেকশন প্রচুর, ঠিক আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো এখন মারুফদা রয়েছে, মারুফদার সাথে কথা বলে নেবো এবং গাড়িগুলো দেখে নেবো। ওকে মারুফদা, তাহলে আমরা স্টার্ট করে নিই ভিডিওটা। তো এখানে যে গাড়িটা রয়েছে আগে তো এখান থেকে দেখে নিয়েছিলাম, এখানে যে গাড়িটা রয়েছে এটা কি মডেল? এটা BS4 এর মানে হন্ডা রয়েছে, মানে CV SP সাইন যেটা বলে না, CV 125, BS4 এর হন্ডা রয়েছে। এই গাড়িটা প্রচুর মাইলেজ তো। শুধু এখানে এরা 3 ভাই দাঁড়িয়ে রয়েছে একই জায়গায়। তুমি ভিডিওটা দেখিয়ে দাও। তো প্রচুর মাইলেজ তো নাকি? অবশ্যই এটা 60 মাইলেজ আছে, বলার নেই। BS6 এর থেকে এর মাইলেজ ভালো হচ্ছে, মানে এই গাড়িটা ডিমান্ডেবল আছে, ভালো বিক্রি হওয়ার কারণে মাইলেজের জন্য। হ্যাঁ অবশ্যই। বডি ফিট তো ফিটিংটা ভালো করেছিল না কোম্পানি এক সময়। দাদা এই যে মডেলটা দেখলাম কোন ইয়ারের মডেল? এটা আমাদের 19-এরই গাড়ি, এই তিনটে গাড়ি না, মানে 19-এরই গাড়ি রয়েছে। এই দিক ওদিক হয়তো 2-1 মাস 3 মাস মানে, হ্যাঁ তিনজনকে দেখিয়ে দেন, দাম এদের 3 ভাইয়ের একই রয়েছে, একই, হ্যাঁ প্রায়। ওকে তাহলে প্রত্যেকটা গাড়ি পরপর দেখিয়ে দিই। হ্যাঁ তুমি দেখিয়ে দাও। হন্ডা CB 125, এটাও শুধু কালার কালেকশন গুলো আলাদা, 3টে কালার রয়েছে, 3 ভাই, 3খানা কালার। হন্ডা CB 125 এর 3খানা কালার, ডিটেইলস দেখিয়ে দিই। এখানে এই যে 3খানা যে CB 125 আছে, হ্যাঁ এই মডেলগুলো তো মানে BS4 নাকি? এটা BS4 এর গাড়ি রয়েছে, তিনটেই সব BS4 রয়েছে। পরপর দেখে দামগুলো বলে দাও, সব ডিটেইলসে দেখিয়ে দিলাম। দাম ওদের 3 ভাই যেমন দাঁড়িয়ে আছে, দাম একই রয়েছে, 57,000 টাকা। 57, হ্যাঁ এবার কিছুটা হয়তো কম্প্রোমাইজ হতে পারে, 500,000 হতে পারে। এখানে পরপর তিনটে CB 125 রয়েছে হন্ডার, 57 তে তোমরা পেয়ে যাবে তিনটে। দেখো না তিনটেরই একই দাম। তো 3 ভাইয়ের জন্য কিছুটা ছাড় রয়েছে বললাম, আর ছাড় তো রয়েছে, সেটা দাদা বারবার বলছে 500,000 হবে, ছাড় হয়ে যাবে। কথা বলতে হবে, একটু কথা বলতে হবে, হ্যাঁ আসলে সেটা কাস্টমার ডিল হবে। ঠিক আছে, তারপর নেক্সটটা দেখিয়ে দিই। V2 আছে আমাদের, R15 V2, R15 V2 টাকে দেখে নাও, একটু ডিটেইলসে দেখিয়ে দিই। গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি কি রয়েছে? ইঞ্জিন কোয়ালিটি একদম সুপার রয়েছে, এটা একদম সেলফ স্টার্ট, কোনো অসুবিধা নেই একদম, ঠিক আছে। আমি তো দুবার মনে হচ্ছে এই গাড়িটা নিয়ে বাড়ি গিয়েছিলাম, আমার স্কুটিটা একটু প্রবলেম হচ্ছিল তো। আচ্ছা, এটা যে চালালে ফিলটা কেমন হলো? বিশাল মাস্ত লাগে, মানে হ্যাঁ মানে কি বলবো, ওর ভাই তো V3ও দাঁড়িয়ে আছে পাশে না, এরা যেন অন্য রকমের, মানে চালালে একটা আলাদা ইমেজ আছে, মানে কি বলবো, সেটা যে চালায় অ্যাকচুয়ালি ড্রাইভার বুঝতে পেরেছো? ঠিক আছে দাদা, এই যে মডেলটা R15 V2, এই যে মডেলটা এখানে রয়েছে, এটা কি দামে ছাড়বে? এটা আমরা মোটামুটি ওই 55,000 টাকা ছেড়ে দেবো আমরা। 55 ছেড়ে দেবো? 55 ছেড়ে দেবো। 55, ঠিক আছে। আমরা দেখে নেবো নেক্সট। এটা R15 V3 তো? হ্যাঁ এটা V3 রয়েছে। R15 V3 দূর থেকে দেখিয়ে দিই, দেখে নাও দাদা। এই গাড়ির ইঞ্জিন কোয়ালিটি সুপার রয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। গাড়িটা তো একদম কি বলবো আর, দারুণ গাড়ি। দেখেন গাড়িটা একদম। দাদা এই গাড়িটা একবার চালিয়েছো? হ্যাঁ এই গাড়ি চালিয়েছো? হ্যাঁ এই গাড়িটা আমার মানে একবার কেন 5 বার চালানো হয়ে গিয়েছে। টেস্ট ড্রাইভ যখন দিয়েছিলাম তো সে 2 বার চালিয়েছে, এরকম ভাবে আমারও 5 বার হয়ে গেছে চালানো। এমনি তো মানে রয়েছে, চালাই। ইঞ্জিন ফিল কেমন হলো? ইঞ্জিন কেমন? একদম আওয়াজ কিছু নেই, মানে কি বলো, ইয়ামার গাড়ি বলা না, মানে জাপানি ইঞ্জিন মানে তো বুঝতেই হবে না। আর মাইলেজ কেমন পাওয়া যেতে পারে? মাইলেজ এটা আপনার মোটামুটি ওই 45 এর মতো। 45 অত হবে না, মানে যদি লং এ যান তাহলে হয়তো হতে পারে। শোনেন
45 এটা বলার কারণ হচ্ছে যদি আপনি স্পিডে আপনি যদি 70 তোলেন, যখন আপনি স্পিড বাড়াবেন তখন আপনার মাইলেজ এগুলো কমে আসবে, তখন হয়ে যাবে 35-40 এর কাছাকাছি হবে যে কোনো গাড়ি। মাইলেজ দেবে বলছেন, তার মধ্যে ইঞ্জিন খুব ভালো কোয়ালিটি। অবশ্যই এটা ওয়ান হ্যান্ড গাড়ি ছিল, যার গাড়ি তো একদম পরিচিত ভালো গাড়ি আছে। কোন সালের গাড়ি দাদা? এটা 19 এর শেষের গাড়ি রয়েছে। হ্যাঁ মডেলটা মোটামুটি খুব ভালো ভালো রয়েছে। আর এই দেখুন কোয়ালিটিও সেই রকম রয়েছে। যে কোনো গাড়ি যখন স্পিডে চালাবে তেল বেশি পুড়বে। দাদা এটা কি দামে ছাড়বে? এটা 92 তে পেয়ে যাবেন। 92? হ্যাঁ কিছু কনসেশন তো 92 তো আমরা আমাদের দাম রয়েছে, এবারে কনসেশন যেটা আসলেই হয় সেটা কাস্টমার ডিল যখন হবে ওনাররা থাকবে, ঠিক আছে হয়ে যাবে। ওকে ঠিক আছে, এখন আমরা চলে যাব স্কুটার। এখানে প্রচুর স্কুটার রয়েছে, স্কুটার গুলোকে দেখে নেবো। দাদা এখানে অনেক স্কুটার রয়েছে। হ্যাঁ এটা তো 2020 মডেল রয়েছে মনে হয়। হ্যাঁ 2020 এটা বাগম্যান, ওকে সুজুকি বাগম্যান। সুজুকি বাগম্যান মডেলটাকে দেখে নাও। জিরো ওয়ান দাদা এই যে মডেলটা কোয়ালিটি কেমন, মানে এর কোনো এর তো সুজুকির ইঞ্জিন, এটা তো বলার নেই না, সুজুকির ইঞ্জিন মানে একদম। আর এটা 20 গাড়ি রয়েছে আমাদের। 20? হ্যাঁ 20 মানে আর বলার নেই আর। তাহলে মাইলেজও ভালো পাওয়া যাবে, ইঞ্জিন মাইলেজ তো কোয়ালিটি ভালো নাকি? অবশ্যই ইঞ্জিন কোয়ালিটি সুজুকি ইয়ামা হন্ডা এদের বলা যায় না। কোন ইয়ারের মডেল? এটা বলছি তো 2020 মডেল রয়েছে। এটা আপনারা 65 তে পেয়ে যাবেন। 65 তে এটা পেয়ে যাবেন। ঠিক আছে, তারপর নেক্সট হন্ডা ডিও হন্ডা ডিও। কোন সালে কালারটা একদম জ্বলছে। ইয়েলো কালার তো খুব মানে দারুণ কালার। দাদা এই যে মডেলটা, হ্যাঁ গাড়ি কি পুরো ফিট আছে নাকি? একদম ফিট রয়েছে, ঠিক আছে। এটা আপনার 19 এর গাড়ি রয়েছে, হ্যাঁ। ঠিক আছে। এটা আপনারা 42,000 টাকায় পেয়ে যাবেন। 42 এর ফাইনাল? 42 এর ফাইনাল। নেক্সট রয়েছে জেডার ইয়ামাহা জেডার। জেডার। এটা মানে কি বলবো বিপ্লব, এটা মাত্র আমাদের 7.5 মাসের গাড়ি মাত্র। হ্যাঁ মানে নাম্বার মারলে দেখতে ওই 7.5 মাস 8 মাস ধরেন, একদম 3.5 মাস মানে দাদা নতুন গাড়ি। হ্যাঁ মানে 3300 কিলোমিটার জোর চলেছে, বেশি চলেনি। মাত্র 3300? এ তো 1 লাখের উপরে নতুন দাম রয়েছে। হ্যাঁ হ্যাঁ 1 লাখ তো 12-15 পড়ে যাবে। খুব ভালো। হ্যাঁ একদম স্মার্ট কালার রয়েছে, একদম কোয়ালিটি পিছনে দেখানো একদম সুপার রয়েছে। ওকে দাদা কোন মানে এটা আমাদের আমাদের গাড়ি। আর তো বলার নেই, 22 এর গাড়ি হচ্ছে আমাদের। এটা এটা আপনারা 70 তে পেয়ে যাবেন। 70 এ পেয়ে যাবেন। এটা নতুন দাম তো 1 এর উপর নাকি? হ্যাঁ 1, 14, 12 এই অনেক দাম আছে, এ তো বলার নেই। ঠিক আছে, নেক্সট ইয়ামাহা রয়েছে। এটা জেডার রয়েছে, রেজেডার। ঠিক ওটা রেজেডার ছিল, এটা জেডার, এটাও রেজেডার। এটাও রেজেডারের একটা সিরিজ। হ্যাঁ সিরিজ। তো মডেলটা দেখে নাও। এটা 19 এর সিরিজ আছে, ঠিক আছে। ইউবিএস আছে এটা। 19 এর? হ্যাঁ ইউবিএস সিস্টেম। এটার ইঞ্জিন কোয়ালিটি সুপার রয়েছে, একদম কোনো অসুবিধা নেই। আপনারা জাস্ট আসবেন আর গাড়িটাকে স্টার্ট দেবেন, চলে যাবেন। আমার প্রত্যেকটা গাড়ির এতটাই গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। 100 টাকার কাজ নেই না, কাজ বলতে আপনি আপনার সময় মতো শুধু মোবিলটা ডেন করবেন, না কাজ নেই। একদম রেডি গাড়ি রয়েছে আমাদের। কি দামে দেবে? এটা আপনার 45,000 এ পেয়ে যাবেন। 45? হ্যাঁ 45 এ পেয়ে যাবেন। ওকে নেক্সট এনটর্ক রয়েছে, টিভিএস এর এনটর্ক হোয়াইট কালার। দেখে নাও। এটার ইঞ্জিন কোয়ালিটি সুপার রয়েছে। এর ইঞ্জিন ভালো, মানে আমাদের যে গাড়িগুলো, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একই কথাই বলতে চাই, ইঞ্জিন কোয়ালিটি সুপার রয়েছে। জাস্ট টাচ করবেন, সেলফ দেবেন, চলে যাবেন, কাজ করাতে হবে না। এবারে আপনার চালানো 2-3 মাস পরে যেটা করতে হবে, মোবিলটা কিন্তু ডেন্ট করবেন, গাড়ি হাত দিতে হবে না। মাইলেজ কেমন পাওয়া যেতে পারে? মাইলেজ স্কুটির মাইলেজ এনটর্ক মোটামুটি 40 এর কাছাকাছি, বুঝতে পেরেছেন? 40 এর কাছাকাছি। হ্যাঁ, এর ইয়ামা একটু বেশি হয়,
ইয়ামা রেজেটাটের এদের একটু বেশি হয়, এটার ক্ষমতাও ভালো আছে অবশ্য, কিন্তু ইয়ামার থেকে এর একটু ক্ষমতা এন্ট্রকের বেশি আছে, বডি ফিট বডি অবশ্য ভারী মানে রয়েছে, ভারিত্ব গাড়ি। ভারীত্ব রয়েছে, স্পিড ওই জন্য তো স্পিডই না, গাড়ি যখন বেশি ভারী হবে তার স্পিড বেশি হয়, হ্যাঁ এই গাড়ির এটা স্পিড জন্য- আছে, ওই গাড়িগুলোর থেকে স্পিড মনে হয় বেশি আছে। অবশ্যই বেশি হবে এন্ট্রকে। এটার দাম কি রয়েছে? এটা আমাদের 19-এর মডেল রয়েছে, এটা আপনারা 48,000 টাকা পেয়ে যাবেন। 48। প্রচুর সর্দি হয়েছে আচ্ছা দাদা, এখানে যে সব গাড়িগুলো দেখছি এনওসি এনওসি ক্লিয়ার হয়ে যাবে, অসুবিধা নেই, পেয়ে যাবেন এনওসি আপনারা, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই তো? না সমস্যা নেই। ওকে নেক্সট, এটা আমাদের রয়েছে ডেস্টিনি 125। হিরো ডেস্টিনি। হ্যাঁ, হিরো ডেস্টিনি 125। দাদারা তখন আসলো আর ফিরে, ভিডিও এখনো চলছে। দাদা দাদা এই যে গাড়িটার হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কোয়ালিটি, ইঞ্জিন কোয়ালিটি সুপার রয়েছে, বেস্ট একদম গাড়ি কি best। টাইট ফিট রয়েছে? একদম বডি এন্ট্রক যেমন শক্ত হয়ে আছে, এই ডেস্টিনি 125 এর কি মানে কোনো কাজ আছে? না না, কোনো কাজ নেই Tight টোটালি, আমাদের এখানে কোনো গাড়ি কোনো কাজ করাতে হবে না, মানে মোটামুটি আপনি মোবিলটা শুধু ডেন্ট করবেন, এটাই বলছি টাইম আপনি, টু টাইম ওটাই করতে হবে। হ্যাঁ এটাই করেন। গাড়ি আমাদের তেমন ভাবে গাড়ি তোলা রয়েছে, আপনি তো কালার বা এমনি গাড়িগুলো ভিডিও করলেন, আর ভিউয়ার্সরা এসেও বুঝতে পারবে যে যেমন ভিডিওতে বলা হচ্ছে গাড়িটা এসে দেখি কেমন। ঠিক আছে, তো কোন ইয়ারের? এটা 19-এরই মডেল রয়েছে, ওকে এটা আপনার 43,000 টাকা পেয়ে যাবেন ডেস্টিনি 125। 43। হ্যাঁ অবশ্যই, এর তেল সার্ভিস খুব ভালো, এমনি ম্যাস্টোর থেকে, হিরো তো ম্যাস্টো কোম্পানির, হ্যাঁ কিন্তু মানে এই যে আমাদের ডেস্টিনিটা মানে তেল সার্ভিস ম্যাস্টোর থেকে বেশি হবে। ঠিক আছে দাদা, এখন দেখে নেবো নেক্সট। এটাও আমাদের BS6 এর FI এর হিরো প্লেজার রয়েছে, প্লেজার প্লাস রয়েছে। হ্যাঁ। ম্যাট কালার খুব ভালো দেখতে লাগে। এটা লেডিসদের জন্য কিন্তু খুব মানে পারফেক্ট, কলেজ যাওয়ার জন্য বন্ধুদের শেপটা ওইরকম, ও দেখেন। পারফেক্ট হ্যাঁ, মানাচ্ছে, মানে মেটালটা হ্যাঁ, একদম। মানে আপনি মিরর গুলো দেখেন কত সুন্দর ভাবে। দাদা এই যে গাড়িটা, হ্যাঁ, এর ব্যাটারি কোয়ালিটি ঠিক আছে? ব্যাটারি কোয়ালিটি অবশ্যই ভালো, আর BS6 এর মানে তো বলার নেই, আর ব্যাটারি কেমন থাকবে, এখন চলতেই থাকবে। যে কটা গাড়ি দেখলাম প্রত্যেকটা গাড়ির কি ব্যাটারি ঠিক আছে? প্রত্যেকটা গাড়ি সেলফ স্টার্ট রয়েছে, কোনো আচ্ছা অসুবিধা দাদা, নেই। এই ইঞ্জিন কোয়ালিটি? ইঞ্জিন কোয়ালিটিও সুপার রয়েছে একদম, আপনার সেলফে যখন স্টার্ট উঠে যাচ্ছে আর তো বলতেই হচ্ছে না, তাহলে আর কিছু ফের আপনি আসবেন আওয়াজ করে দেখবেন, গাড়ি কি পুরো টাইট ফিট রয়েছে? একদম বডি ফিট। এই যে গাড়ি কটা পরপর দাঁড়িয়ে আছে না, সব একদম ফিটিং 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 গাড়ি। শুধু নিয়ে যাবে, তেল ভরবে আর চালাবে। আমরা তেমন দেখে গাড়ি তুলি, গাড়ি অনেক তোলা যায়, কিন্তু আমরা গাড়ি যেগুলো তুলেছি আসবে কাস্টমার যেমন দাম দেখবে গাড়ি নিয়ে চলে যায়, কোনো অসুবিধা নেই। কোন ইয়ারের মডেল? ওই তো বলে দিলেন BS6 এর এটা তো 19-এর দাম কি দামে ছাড়বে? দাম, এটা আপনাদের জন্য মোটামুটি 52,000 টাকা ছেড়ে দেবো। হ্যাঁ। ওকে, তারপর নেক্সট এখানে কি রয়েছে? এই হন্ডা ডিও রয়েছে, গ্রাজিয়া, হ্যাঁ গ্রাজিয়া রয়েছে। হন্ডা গ্রাজিয়া। সামনের এটা দেখান, এটা আপনার গাড়িটার কন্ডিশন কি আছে? কন্ডিশন ভালো রয়েছে, কোনো অসুবিধা কোন নেই। ইয়ারের মডেল? এটা আমাদের ওই 19-এরই মডেল রয়েছে, এটা 40,000 টাকায় পেয়ে যাবেন, 40-এ পেয়ে যাবেন। ওকে, ফ্রন্ট থেকে দেখাতে পারেন একদম, দেখেন কালার টালার তো আপনি তো। নেক্সট আমাদের ইয়ামা রয়েছে, এরপরে ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো। ফ্যাসিনো রয়েছে। এটা এটা কোন ইয়ারের দিকের মডেল? এটা 2019-এর মানে শেষের গাড়ি হতে পারে, ঠিক আছে। গাড়ি কি টাইট ফিট আছে? একদম মানে বিপ্লব তোমার চালাতে বলতে পারে, ভিডিওটা করে নাও, এটা নিয়ে চালিয়ে আসবে তোমার গাড়িটা রেখে। সব কোয়ালিটি বেস্ট রয়েছে এখানে, একদম ব্যাটারি থেকে শুরু করে সব ইঞ্জিন থেকে সবকিছু বেস্ট রয়েছে, কি দামে ঠিক আছে। ছাড়বে? এটা কিন্তু খুব অফার চলছে, মানে যেমন প্লেজারটাই 22 চলছিল না, হ্যাঁ, এই ফ্যাসিনোটা আমরা 38,000-এ ছেড়ে দেবো, 38 এ। মাত্র 38-এ। আপনারা 19-এর মানে শেষে মনে হচ্ছে 19-এর ওই 5-6 মাস হবে, এই গাড়িটা আপনারা 38-এ পেয়ে যাবেন। 38 এ ফাইনাল। হ্যাঁ, তারপরে হন্ডা হন্ডা অ্যাক্টিভা 3G আছে এটা। অ্যাক্টিভা 3। হ্যাঁ, এই গাড়ির মাইলেজ ভালো তো? এটা তেল সার্ভিস অবশ্যই ভালো। অ্যাক্টিভা 3 যেমন তেল সার্ভিস ভালো। হ্যাঁ অবশ্যই, এই পুরোনো চালের ভাতে বার বলে না, ওই এইটার সিস্টেম তাই। হয়তো একটু বয়স হয়েছে কিন্তু তেল সার্ভিস এখনো ভালো রয়েছে।
সলিড জিনিস। একদম সলিড কন্ডিশন কি আছে? কন্ডিশন মানে একদম। আমি এটা নিয়ে দুবার আমি চা খেতে গিয়েছিলাম এই গাড়িটা নিয়ে। দুবার? হ্যাঁ, সেলফ স্টার্ট রয়েছে, চাবি থাকলে এক্ষুনি দেখিয়ে দিতাম, চাবি তো নেই এখানে ভিতরে স্টকে। স্টার্ট করে দেখা দিলে আর প্রচুর সময় লেগে হ্যাঁ যাবে। অবশ্যই, কাস্টমারদের যেমন ভিডিওতে বলা হচ্ছে, হ্যাঁ। তো আপনারা আসেন, ঠিক আছে, দেখে যান, নেওয়া পরের কথা, ঠিক আছে, আপনারা ভিজিট করে যান একবার, তারপরে দেখা যাবে। দাদা আজকে একটা বুলেট দেখাবেন না? বুলেট তো আমাদের আপাতত মানে কালকে 3টে ছিল, প্রায় সেল হয়ে গিয়েছে। বুলেট ভিতরে আরেকটা আমাদের যেটা রয়েছে 150 সিসি রয়েছে, ঠিক আছে, 350 সিসির এই বুলেটটা রয়েছে। 3টে ছিল, 2টো কালকে চলে গিয়েছে, বুঝতে পেরেছেন? মডিফাই একদম ফুল মডিফাই করা রয়েছে। এটা তো আমাদের হ্যাঁ হ্যাঁ, এটা 19-এর শেষের গাড়ি রয়েছে, 20-র কাছাকাছি বলাই চলে, ফুললি মডিফাইড আছে, ঠিক আছে। কালারটাও দারুণ। হ্যাঁ এই যে কালারটা তো মানে স্পেশাল কালার ছিল। হ্যাঁ, সমস্ত কোর্টের উকিল থেকে পুলিশ থেকে শুরু করে ব্যবসায়ীরা সব এই বুলেটটাই চলে হ্যাঁ, একদম। এই গাড়িটা চালালে একটা আলাদা লেভেল হ্যাঁ, দাদা এই যে মডেলটা দেখি অফারটা দিচ্ছ নাকি? এটা তো এর আগে আমরা বলেছিলাম, যেটা যে আমরা 1.5 লাখে ছাড়ার কথা বলেছিলাম অনেক ভিডিওতে। এটা দাদার অফারের কথা বলছিল, আমিও জিজ্ঞেস করলাম। এটা যতদূর সময় 1,48,000 হয়ে যেতে পারে। হ্যাঁ, মানে হওয়ার চান্সটাই বেশি 1,48,000। তারপরে আসলে যদি আরো মানে ওনারা মনে করে, আরো হয়তো তার ভাগ্য যদি ভালো হয়, তুমি যেতেও পারে। মানে যে একবার কোনো কাস্টমার নেওয়া যদি ইচ্ছা হয়, হ্যাঁ, কনফার্ম হয়ে গেলে হ্যাঁ তারপর ওনার সাথে কথা বললে হয়তো তুমি দিয়ে যেতে পারে। হ্যাঁ গাড়িটাকে দেখতে হবে, অসাম একটা গাড়ি। তো দাদা এটা কোনে দিয়ে মনে এটা 19-এর শেষের গাড়ি আছে, ঠিক আছে। বেশিরভাগ গাড়িগুলো এইরকম রয়েছে, বুলেট থেকে শুরু করে স্কুটি, সব গাড়ি বিপ্লব দেখলে 19-এর শেষে বা 18-র একটু শেষ বা 20, আবার BS6-এর 22 রয়েছে। তোমার শোরুমের অ্যাড্রেসটা একবার আরেকবার জানাও। আচ্ছা, আমার শোরুমে আসতে গেলে মানে ভিউয়ার্সদের জন্য যেটা বলতে চাই, সহজে একদম ডায়মন্ড হারবার লোকাল ধরবেন শিয়ালদা থেকে, ঠিক আছে, সাউথ জোনে এসে তো ওখান থেকে ডায়মন্ড হারবার চলে আসবেন। আর বাসে মাত্র ডায়মন্ড থেকে 10 মিনিট বাসে চলে আসবেন, 10 থেকে 15 মিনিট লাগবে। আর যদি নামখানাগামী লোকালে আসেন শিয়ালদা থেকে, তাহলে একদম আমাদের এই কুলপি স্টেশনে নেমে যাবেন, ওখান থেকে টোটোতে 5 মিনিট চলে আসবেন আমার শোরুম। আর যদি বাস রুটে আসতে চান ধর্মতলা থেকে, ঠিক আছে, ওখান থেকে বাসে বসবেন, নামখানা বা কাকদ্বীপগামী বাসে বসবেন, 2 ঘন্টা। আমার একদম এই দেখা নেই NH, আমাদের একদম মেন রোড, একদম শোরুমের সামনে নেমে যাবেন, PM বাইক বাজার বলে নেমে যাবেন। দাদা অফারটা আবার কি কি ছাড়? অফার টাফার বলতে যারা এই পুরোনো গাড়ি নেবে তাদের জন্য অফার এখনো যেটা আমরা রেখেছি, নিজের প্রোটেকশনের জন্য হেলমেট প্রোভাইড করব, গাড়ির প্রোটেকশনের জন্য একটা রেন কভার থাকবে, আর তার সঙ্গে আপনারা বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাবেন। বাড়ি যাওয়া যেখান থেকে আসেন আমরা বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দেবো, ঠিক আছে। শুধু আসার দরকার, সম্পর্ক একবার করে দেখো PM বাইক বাজারের সঙ্গে, তারপরে বুঝতে পারবে, ঠিক আছে। থ্যাংক ইউ। কতটা সার্ভিস হ্যাঁ, দেওয়া কেমন আমরা প্রোভাইড করি, কারণ আমি তো বললাম আমরা এই 20 দিনে কটা গাড়ি সেল করেছি, ঠিক আছে, অনেক গাড়ি সেল হয়ে গিয়েছে আমাদের। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। মোটামুটি এতটুকুই ছিল। হ্যাঁ আর নেক্সট আপডেট সপ্তাহখানেকের আগে দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের তো হ্যাঁ সপ্তাহখানে, 1 সপ্তাহের ভিতরে ফের আপডেট তোমার আসতে হবে, কারণ গাড়ি যা সেল হচ্ছে, 2-3 দিনের মধ্যে একটা হ্যাঁ আপডেট দিয়ে দেবো। মোটামুটি হ্যাঁ আপডেট হবে। ওকে, ঠিক আছে। ভালো থাকবেন, ভিউয়ার্সরাও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে, তুমি অবশ্যই। ভালো থেকো। থ্যাংক ইউ অল অফ ইউ। আর তুমি একটু নিজেকে একটু শরীর থেকে হ্যাঁ, আমার দেখো, খুব ঠিক আছে? ঠান্ডা লেগে যায়, আসলে ড্রাইভ করে যাচ্ছি তো, মানে শরীর গরম, একদম। ঠান্ডায় খুবই কষ্ট হচ্ছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। সেটা আমি বুঝতে পারছি, আর ভিউয়ার্সরাও বুঝতে পারছে তুমি হ্যাঁ। মাঝে মাঝে করছো না। ঠিক আছে দাদা, থ্যাংক ইউ অল অফ ইউ, ওয়েলকাম অল অফ ইউ। ওকে বন্ধুরা, এখানে যতগুলো গাড়ি ছিল সব তোমাদের ডিটেলসে দেখিয়ে দিলাম, এবং দাম এবং কোন ইয়ারের মডেল সব তো তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরেও তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই তো করে তোমাদের শোরুমে কল করতে হবে, কল করে সব কিছু ইনফরমেশন নিতে হবে। আর শোরুমের ডিটেলসও ডিসক্রিপশান এবং ডিসপ্লের মধ্যে তোমাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তারপরেও তোমাদের আর একটা কথা বলতে চাই, এই যে PM বাইক বাজারে এখানে যতগুলো অফার চলছে সব তোমরা সব সময়ের জন্য পাবে। তারপরেও এখানে নতুন নতুন এখানে বাইকও পাওয়া যায়, তোমরা দেখে নাও, হন্ডা, ইয়ামা, হিরো, প্লাটিনা, মানে বিভিন্ন রকম এখানে মডেল রয়েছে। তো তোমরা চাইলে নতুন কোনো গাড়ি তোমরা নিতে পারো, বা যেই সব গাড়ি হয়তো দেখা যাচ্ছে এখানে নেই, তোমরা বললে সঙ্গে সঙ্গে এনে দেওয়া হবে। ওকে বন্ধুরা, সো তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নেক্সট আপডেট দেখার জন্য। তো ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।
দেখো